আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব কিভাবে এক্সকাভেটরের সাহায্যে ছোট সাইজের যে সকল প্রিকাস্ট পাইল আছে সেগুলো ড্রাইভ করা যায়। আমরা এখানে বাউন্ডারি ওয়ালের জন্য 4 মিটার লম্বা একটা প্রিকাস্ট পাইল নিয়েছি। সেটা এক্সকাভেটরের সাহায্যে খুব অল্প খরচে ড্রাইভ কীভাবে করছে সেটা আপনাদের দেখাবো। আর পাইলের সাইজ হচ্ছে ক্রস সেকশনাল সাইজ হচ্ছে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি। তো শুরু করা যাক। প্রথমে আমাদের এক্সকাভেটরের সাথে পাইলটাকে দড়ি অ্যাটাচ করতে হবে। সেটা আমরা একটা রোপের সাহায্যে বাঁধবো। এটা তো নর্মাল পাটের রশি দিলে হবে না, এখানে হচ্ছে একটা বেল্ট টাইপের রোপের সাথে পাইলটাকে ক্যারি করার জন্য অ্যাটাচ করতে হবে। এবং এখানে আপনার প্রিকাস্ট পাইলের মাথায় আমরা একটা ক্যাপ পরাবো, যাতে সেই ক্যাপে হ্যামারিং করব। এই ক্যাপটা নর্মালি পরানো হয় স্টিলের ক্যাপ, এবং ভিতরে থাকে হচ্ছে কোনো একটা ফোম জাতীয় কিছু, হয়তো বা নারিকেলের ছোবড়া বা অন্য কিছু। তো এক্সকাভেটরের সাহায্যে এখানে কিছু শ্রমিক তারা পাইলটাকে বেঁধে দিবেন, যার কারণে পাইলটা একটু উপরে তোলা হচ্ছে যাতে ক্যাপটা ভিতরে মাথায় ঢুকিয়ে দেওয়া যায়। তো ক্যাপটা প্রথমে শ্রমিকরা ঢোকাবেন। তো ক্যাপটা ঢোকানোর পরে এখানে একটা লাল বেল্ট দেখা যাচ্ছে, সেই বেল্টের সাহায্যে আপনার এটা বেঁধে তারপর টেনে তোলা হবে। এটা মূলত একটা বাউন্ডারি ওয়ালের পাইল। তো এইভাবে খুব কম খরচে জাস্ট একটা এক্সকাভেটরের সাহায্যে কোনো একটা প্রজেক্ট আমরা পাইল করতে পারি। কিন্তু এটা বড় বড় কোনো পাইলের ক্ষেত্রে অ্যাপ্লাই করা সম্ভব না, যেগুলো দেখা গেছে যে 12 মিটার বা তার চেয়েও বেশি মাপের হয়ে থাকে। সেই ক্ষেত্রে হাইড্রোলিক রিগ বা সেটা হ্যামার রিগ দিয়ে সেটাকে ড্রাইভ করতে হবে। তো এটা বাঁধা শেষ হয়ে গেল। এখন সেটাকে পাইলটাকে ঝুলিয়ে সেন্টার করা হচ্ছে। সেন্টার করা শেষ হলে যখন এটা ভার্টিক্যাল হবে, সবচেয়ে ভালো হয় স্পিরিট লেভেলতে চেক করে, কিন্তু সেভাবে তো আর এক্সকাভেটরের সাহায্যে কন্ট্রোল করা সম্ভব না। এটা জাস্ট ভার্টিক্যাল করে তারপর পুরো পাইলটাকে পুশ করে দাবাতে হবে বা ড্রাইভ করতে হবে। তো এখানে যেহেতু প্রথমে অল্প 4 মিটার পাইল, সেখানে 1 মিটার 2 মিটার অটো চলে যাবে মাটির উপরে সয়েল কন্ডিশনের উপর ভিত্তি করে। এবং শেষের দিকে গিয়ে নর্মালি যেখানে এন বিয়ারিং পাবে সেখানে গিয়ে হয়তো বা সমস্যা হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি জাস্ট পুশ করেই ঢুকে যাচ্ছে। এবং যখন হার্ড স্টার্টার পেল তখন এক্সকাভেটর দিয়ে তাকে হ্যামারিং করতে হবে। আর আগেই বলেছিলাম এখানে পাইলের উপর একটা ক্যাপ রাখা আছে, সেই ক্যাপে আমরা হ্যামারিং করব যাতে করে পাইলটা ক্ষতিগ্রস্ত না হয়। কারণ খুব ছোট পাইল তো, অল্পতেই তার মাথাটা ভেঙে যেতে পারে। এই রশিটা খোলার পর এখন এক্সকাভেটর ড্রাইভার যিনি আছেন বা অপারেটর, উনি হ্যামারিং করবেন। তো দেখা যাচ্ছে যে যতক্ষণ এই পাইলটা হ্যামারিং করে নিচের দিকে যাবে, আমি আমার ডিজায়ার্ড লেভেলে যাওয়া পর্যন্ত সেটা হ্যামারিং করার নির্দেশ দিয়েছি। হ্যামারিং করার শেষ হয়ে গেলে এরপর আমরা অন্য একটা পাইলে যাব, যেখানে আশেপাশের আরও কিছু পাইল যেগুলা প্রপারলি হ্যামারিং করার পর আর যেগুলা মাটির নিচে না ঢুকে, তো সেগুলা আমরা কি করেছি সেটাও ভিডিও শেষে বলে দিচ্ছি। তো হ্যামারিং চলছে। হ্যামারিং চলার পরে আস্তে আস্তে পাইল নিচে নামছে। আমাদের গ্রাউন্ড লেভেল পর্যন্ত নামতে হবে। আশেপাশে যে পাইলগুলো আছে সেগুলো আমাদের এক্সিস্টিং গ্রাউন্ড থেকে জাস্ট 300 মিলিমিটারের মতো আপ আছে, অর্থাৎ ওইটাই হচ্ছে আমার এফজিএল, অর্থাৎ ফিলিং গ্রাউন্ড লেভেল। তো এখন আমাদের পাইলটা সেই পর্যন্ত চলে গিয়েছে। তো এটাই হচ্ছে আমাদের লাস্ট ড্রপ। তো এখন তারা এসে এটাকে করলো, সারিয়ে দিল। এই যে আরেকটা পাইল যেটা আমরা 1.5 মিটার উপরে বা আমার এফজিএল থেকে 1 মিটার উপরে গিয়ে আর ভিতর ঢুকছে না, সেই ক্ষেত্রে পাইলটাকে তো আরও হার্ড স্টার্টার, অর্থাৎ সে এন্ড বিয়ারিং পেয়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রে
আমরা এই পাইলটা ভেঙে যাবে তাই আমরা বন্ধ করে দিয়েছি। ধন্যবাদ।